আসসালামু আলাইকুম, স্বাগত মুন্সিগঞ্জ আইটিতে। কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী নতুন পিসি বিল ভিডিও। প্রসেসর হিসেবে নেওয়া হয়েছে Cry 3 10 জেনারেশন। মাদারবোর্ড হিসেবে ছিল গিগাবাইটের H510M সিরিজের এবং র্যামের জন্য নেওয়া হয়েছে PNY এবং এসএসডির জন্য নেওয়া হয়েছে Orico। সাথে ভ্যালু ট্যাপের একটি মনিটর এবং ইউপিএস হিসেবে আইডিএল এর একটি 650V এর ইউপিএস। আমাদের কাছ থেকে কেন ডেস্কটপ পিসি ক্রয় করবেন? আমরা বাংলাদেশ কম্পিউটার সমিতির নিবন্ধনকৃত প্রতিষ্ঠান। আমরা HP, ডেল, স্যামসাং, অ্যাসুস, LG ব্র্যান্ডের অথরাইজড রিসেলার। আমরা 100% অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি। আপনি যদি আমাদের প্যাকেজ পারচেস করেন, সেক্ষেত্রে আপনি পাবেন আমাদের প্রতিটি প্যাকেজের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 2 মাসের রিপ্লেস গ্যারান্টি। আমাদের রয়েছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত অনলাইন এবং অফলাইন দক্ষ সার্ভিস টিম। আমাদের প্রতিটি ডেস্কটপ পিসি প্যাকেজ ইনস্টলেশন চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রতিটি প্যাকেজের সাথে পাবেন ADSL রাউটার ফ্রি। পিসি ছোট হোক কিংবা বড়, তবে আমাদের সার্ভিস সবার জন্য সমান। টাকা দিয়ে ভেজাল প্রোডাক্ট না কিনে দেখে শুনে বুঝে ভালো প্রোডাক্ট কিনুন। আমরা আপনাকে দিচ্ছি ভালো মানের প্রোডাক্টের নিশ্চয়তা। তাই পণ্যের কোয়ালিটি যাচাই করতে আজই চলে আসুন আমাদের শপে অথবা ভিজিট করুন munshiganjit.com.bd তে।